কলের জায়গায় এটা সেটআপ হবে, খুব সহজ সেটআপ। লাইক আমরা যে সচরাচর যে কল লাগাই সেই হ্যাঁ হ্যাঁ, ওই কলটা খুলবেন শুধু, কলের জায়গায় এটা সেটআপ হবে আর এটা এখানে সেটআপ হবে, শেষ। কল, এটা একটা কল, কলের জায়গায় এটা কল। আচ্ছা আচ্ছা, মানে কল যারা লাগায় তারাও এটা লাগাইতে পারবে। কলের জায়গায় এটা একটা কল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন করলে গরম পানি, গরম পানি মানে সাথে সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা দেখাবো শীতের সবচেয়ে চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে শীতের গরম পানির কল। তো বিশেষ করে আমরা কিন্তু শীতে গিজার দেখে থাকি, গিজারটা কিন্তু অনেক প্রাইস হয়ে থাকে, অনেকের সামর্থ্য থাকে না, যার ফলে আবার গিজার লাগানো কিন্তু একটু ঝামেলা। তো তাদের জন্য আমরা দেখাবো হচ্ছে চমৎকার পানির কল। দুটো সিস্টেম আছে, শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়া আছে। তো এইগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুপার স্টোর শপে। বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে রয়েছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই শীত তো চলে এসেছে, তো এখন কি কি দেখাবেন? এই যে মানুষের সেবার জন্য চলে আসছে হট ওয়াটার ট্যাপ। আচ্ছা, ওয়াটার ট্যাপ। তো এটা মূলত ভাই কি কি কাজ করবে আমাকে যদি একটু বলেন। এটা মূলত কাজ হলো গিয়া, যেমন আপনি অনেক টাকা দিয়ে গিজার কিনবেন। আচ্ছা আচ্ছা, গিজারটা কেনার পর কি করতে হবে, আপনাকে সেটআপ করতে হবে, একটা ভেজাল। আবার গিজার লাগাইতেও 2000 টাকা লাগে, এটা একটা ভেজাল। দেখা গেল একজন গোসলে ঢুকলো, এই গিজারটা দিয়ে যে পানিটা হলো সেটা শেষ হয়ে গেল, আবার নতুন করে গরম হইতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। এবং ওটা কিন্তু একটা লিমিটেড পানি, দেখা যাচ্ছে 15 লিটার 20 লিটার। হ্যাঁ, এটা একটা লিমিটেড পানি। আর এটা হলো কি আপনার আনলিমিটেড পানি, আনলিমিটেড। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার বাথরুমে কলটা খুলবেন, কলের জায়গায় এটা সেটআপ হবে, খুব সহজ সেটআপ। লাইক আমরা যে সচরাচর যে কল লাগাই সেই হ্যাঁ হ্যাঁ, ওই কলটা খুলবেন শুধু, কলের জায়গায় এটা সেটআপ হবে আর এটা এখানে সেটআপ হবে, শেষ। কল, এটা একটা কল, কলের জায়গায় এটা কল। আচ্ছা আচ্ছা, মানে কল যারা লাগায় তারাও এটা লাগাইতে পারবে। কলের জায়গায় এটা একটা কল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন করলে গরম পানি, গরম পানি মানে সাথে সাথে। লাইক আমরা দেখা যাচ্ছে নরমালি যেরকম কল খুলি এটা সেম। আচ্ছা, মানে লাগাই দিব, জাস্ট কারেন্টের লাইনটা দিব, সাথে সাথে 1 সেকেন্ডের মধ্যে গরম পানি চলে আসবে। আচ্ছা, আবার এটা এমন গরম পানি আসবে না আবার হাতটা পুড়ে যাবে? না না, এটা আপনার 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিটা গরম হবে। কি গরম হচ্ছে সেটা তো আপনি দেখবেনই, দেখতেই পারবো। অনেক সময় হয় কি ভাই, এই যারা ফজরের সময় উঠে নামাজ পড়বে, বৃদ্ধ বাবা মা আছে নামাজ পড়বে ফজরের সময় উঠা, তারা কি করে গরম পানির জন্য কষ্ট করে, ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারে না, ধরতে পারে না পানিটা। তো তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা চয়েস। আচ্ছা আচ্ছা, আবার বাচ্চা কাচ্চার জন্য, যেটা দেখা গেল বাচ্চা কাচ্চাকে গোসল করা হবে, পানি গরম দেওয়া চুলার উপরে, আবার চুলার থেকে পানিটা নামাইতে গিয়ে যদি পড়ে যায় শরীরের উপরে, একটা ঝামেলা, শীতে দুর্ঘটনা ঘটে গরম পানিতে অনেক। কিন্তু এটা থাকলে আপনার জন্য সেফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম প্রাইসের মধ্যে আপনি একটা ভালো জিনিস পাচ্ছেন, গিজার থেকেও সাশ্রয়ী, প্লাস আপনার পানি ফুটানো ঝামেলা লাগলো না। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে জাস্ট আমরা কল যেভাবে সেটআপ করে পিছনটা একটু দেখাবেন। আমরা এটা সেটআপ করে দেখাবো। আমি আপনাকে বলি, কলের লাইনটা এখানে জাস্ট আমরা দিয়ে দিব। আপনি মনে করেন আপনার এটা ঘরে কল। আচ্ছা আচ্ছা, বাথরুমে কলটা আপনি খুললেন, খুলে আচ্ছা। এইটা লাগাবেন। আচ্ছা আচ্ছা, এটা আগে লাগাবো। হ্যাঁ, এইটা এখানে লাগায় দিবেন। ওকে, লাগায় দিয়ে এটা লাগানোর পরে এই যেটা দেখতেছেন, এটা এখানে থাকলো, এটা যাতে ময়লা পানিটা এর ভিতরে না ঢোকে। আচ্ছা, হ্যাঁ, এই নেটটা এই যে এখানে এটা এই সেটআপ শেষ। আচ্ছা আচ্ছা, এটা আপনার কোনো কেউই লাগবে না, শুধু আপনি পানির লাইনটা অফ করে এটা লাগাই দিতে পারবেন। আপনারটা আপনি সেটআপ করতে পারবেন, সেটআপ করা যাবে, কোনো মিস্ত্রি লাগবে না। আচ্ছা, মিস্ত্রি লাগবে না। তো সেক্ষেত্রে এটা আমরা সেটআপ করে দেখাবো এখন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা এই পর্যায়ে আমরা একটু সেটআপ করে আপনাদের দেখাই। তো আমি এটা সেটআপ করে ফেলছি, দেখেন আপনাদের মানে ভিডিওটা ছোট করার জন্য সেটআপটা কিভাবে করতে হয় দেখাইনি, কারণ একটু সময় নিয়ে করতে হয়, কলটা খুলতে হয়, লাইন অফ করতে হয়। তো এখানে টেম্পারেচারটা উঠবে, এটা হলো 54 ডিগ্রি সেলসিয়াস। এটা 54 ডিগ্রি সেলসিয়াস। এটা পর্যায়ক্রমে বাড়বে, প্লাস যখন লাইনটা দিবেন কমবে, ঠিক আছে? তো এটা আপনাদের জন্য সুবিধাটা কি, সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি পানিটা গরম পাচ্ছেন। গিজারের মধ্যে অসুবিধাটা হলো কি, অনেক সময় নিয়ে গরম হয় এবং দেখা গেল লিমিটেড একটা পানি পাওয়া যায়। এটার মধ্যে আনলিমিটেড পানি, এটার মধ্যে আপনার যত পানি চান আপনারা নিতে পারবেন। এবং দেখা গেল অনেক মানে মুরব্বীরা যারা ফজরের সময় উঠে উজু করতে হয়, শীতের দিনে কষ্ট হয়, তাদের জন্য এটা ইনস্ট্যান্ট আপনার সাথে সাথে পানিটা পেয়ে যাচ্ছেন। বেশি গরম হলে মনে হলে আপনার সাথে পানি মিলিয়ে নিতে পারবেন, সুবিধা। আর আপনাদের সুবিধার জন্য, যদিও ক্যামেরাতে বোঝা যায় না যে আপনার পানিটা কতটুকু গরম হয়েছে না হয়েছে, তো আমরা সেটা আর কি দেখানোর জন্য লাইটটা অফ করে দিব। এই যে দেখেন, যদি এই যে দেখা যায়, এই যে ধোঁয়াগুলো উঠতেছে, যদি আপনারা মানে দেখেন, দেখা যাচ্ছে না এখানে যতটুকু দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ লাইটটা জ্বালায় দাও। এখন আপনাদের জন্য মানে সবচেয়ে সুবিধা। এবং এটার মধ্যে আপনার দুইটা ক্যাটাগরি হয়, যাদের পানি ফ্লো কম মানে প্রেশার কম, তারা অটো ছাড়া নেবেন। অটো ছাড়া নিয়ে আপনাদের কি করতে হবে, যখন এটা সেট আপ করবেন, আপনার নর্মাল পানি প্রয়োজন তখন আপনার সুইচটা অফ করে রাখবেন, এবং যখন আপনার গরম পানি প্রয়োজন তখন আপনার সুইচটা অন করে দিবেন। লাইনটা অন করে দিলে তখন আপনার গরম পানিটা আসবে, তখন আপনার ওই লাইন থাকা অবস্থায় অটোটা কাজ করবে না যদি আপনার নর্মালটা
নেন, যেটা আপনার পানি প্রেশার কম, এবং যেটা অটো নেন সেটার ক্ষেত্রে কী হবে, আপনার লাইন থাকা অবস্থায় আপনি গরম প্লাস নর্মাল পানি দুইটাই নিতে পারবেন। তবে এটা সবচেয়ে ইউজে আরেকটা সবচেয়ে বড় ভালো সিস্টেম হলো এটা, যে আপনি যখন এটা ইউজ করবেন অথবা গরম পানিটা প্রয়োজন আছে তখন আপনি আগে পানি কলটা ছেড়ে নেবেন, তারপরে কয়েক সেকেন্ড পর সুইচটা দিবেন। তাহলে কী হবে, জিনিসটা কখনো ক্ষতি হবে না, কেননা এই জিনিসটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি দেয় না, আমরাও দিতে পারি না। তারপরেও বলি জিনিসটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, আপনারা নিয়ে দেখতে পারেন, কারণ 15-20 হাজার টাকার একটা গিজার কিনবেন, তার চেয়ে ইনস্ট্যান্ট এটা আপনার সাথে সাথে গরম পানিটা পাচ্ছেন, আপনাদের জন্য সবচেয়ে সুবিধা। তো আমরা আসলে দেখালাম, তো সেক্ষেত্রে আনোয়ার ভাই এটা দেখা যায় মানে দুইটা প্রোডাক্ট আছে আপনাদের কাছে। এটা হলো আপনার যেটা ফিটিং করে দেখাচ্ছি সেটা হলো এটা আচ্ছা শাওয়ার ছাড়া, হ্যাঁ, আর এটা হলো হ্যান্ড শাওয়ার সহ। আচ্ছা আচ্ছা, মানে অনেকে ডাইরেক্ট গোসল করতে চায়, অনেকে হ্যান্ড শাওয়ার দিয়ে গোসল করে, তাদের জন্য এটা হ্যান্ড শাওয়ারটা আপনি গোসল করলেন, মানে এটা সুবিধাটা একটু হচ্ছে হ্যান্ড শাওয়ার সহ, হ্যান্ড শাওয়ার সহ ছাড়া, এই এতটুকু ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স। তো এগুলো আপনারা দেখছেন, তো সেক্ষেত্রে কোনটার প্রাইস কেমন বা ওয়ারেন্টি গ্যারান্টি? শাওয়ার ছাড়াটা এটা বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা। 2800 টাকা, জি। আচ্ছা আচ্ছা, আর যেটা শাওয়ার সহ যেটা এটা দিচ্ছি আপনাকে মাত্র 3500 টাকা। 3500 টাকা। আপনি একটা গিজার কিনতে গেলে 10,000, 12,000, 15,000 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, কিন্তু সেটা লিমিটেড পানি পাবেন আপনি, এটার মতো আনলিমিটেড পানি পাবেন না। আনলিমিটেড, এটা হলো আনলিমিটেড পানি। আর এখানে একটা ডিসপ্লে থাকবে, পানি কতটুকু গরম হয়েছে সেটা তো দেখালাম আমি ভিডিওতে, আমরা জানি টেম্পারেচারটা উঠবে, শো করবে। আচ্ছা আচ্ছা, আর এটা আপনার একটা অটো ম্যানুয়াল দুটেই হয়। আচ্ছা, অটো ম্যানুয়াল দুইটাই। অটোটা হইলে আপনার জন্য সবচেয়ে বেস্ট। অটোটা হইলে কি হয়, আপনার মানে জিনিসটা ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আচ্ছা আচ্ছা, তারপর আমি ভিডিওতেও বলে দিছি, আপনার যেখানে সেটআপ করছি, যে আপনার আগে করবেন কি, পানির কলটা ছাড়বেন, এখান দিয়ে পানি পড়তেছে, দেন এই অবস্থায় কারেন্টের সুইচটা দিবেন। আগে কারেন্টের সুইচ দেওয়া যাবে না, আগে কারেন্টের সুইচ দিলে যেটা অটো সেটা আপনার কিছু হবে না, কিন্তু যেটা ম্যানুয়াল সেটা ক্ষতি হয়। আচ্ছা আচ্ছা, এইজন্য আগে আপনারা পানির লাইনটা দিবেন, তারপরে কলটা। স্বর্ণ ঘরে রেখে দিলে ওইটাও কালো হয়ে যায়। আপনার সব জিনিসের যত্ন, এটার মধ্যে আপনার যত্ন করলে রত্ন মিলবে। যখন আপনি যত্ন করবেন এই জিনিসটা 10 বছরে কিছু হবে না, কিন্তু যত্ন না করলে সেটা দেখা গেল আপনার 2 মাসের মাথায় নষ্ট হয়ে যেতে পারে। তো এটা আপনি খেয়াল রাখবেন, কারণ এগুলা কোম্পানি, এগুলা চায়না জিনিস, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, বাট অনেক ভালো জিনিস। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ঢাকায় তো এগুলো আপনারা হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিব, আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে 100 টাকা। ঢাকার বাইরে কুরিয়ার করবে 100 টাকা, 150 টাকা কুরিয়ার চার্জ যাবে। আর ঢাকার বাইরে নিতে গেলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো যারা আসলে নিতে যাচ্ছেন ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে, আপনারা চাইলে এগুলা কিন্তু ভাই অনেক দাম এরকমও না, আপনার হাতের নাগালের মধ্যে। কারণ আপনার এটা থেকে আপনার পানিটা নিয়ে চা বানাও খেতে পারবেন, মানে আপনার মানে সুন্দর, এটা আপনার প্রয়োজনীয়, বাচ্চাদের জন্য প্রয়োজন, বাপ মা ময় মুরব্বীদের প্রয়োজন, কেননা তাদের জন্য গরম পানিটা লাগে কিন্তু শীতের সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে যাদের পছন্দ হয় আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অথবা কাঁচা বাজারে চলে আসবেন, আসলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সুপার স্টোর, এই দোকানে এসে দেখে শুনে আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। তো আপনাদের সুবিধার্থে তাদের শোরুমের কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুপার স্টোর, এখানে খুব চমৎকার ভাবে সুপার স্টোর দেওয়া রয়েছে নিউ মার্কেট কাঁচা বাজারের 2য় তলায়। আর এখানে যে 3টা নাম্বার দেওয়া রয়েছে, 3টাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাহিরে আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।